ওয়েলকাম ইউ অল। দেখো, এটা বিল্ডিং কনস্ট্রাকশনের আমাদের সেকেন্ড লেকচার। দেখো, আমরা প্রথম লেকচারে আমরা কিন্তু কি কি দেখে নিয়েছি। দেখো, ইন্ট্রোডাকশন হয়ে গেছে, ফাউন্ডেশন হয়ে গেছে, ব্রিক ম্যাসনারি হয়ে গেছে, স্টোন ম্যাসনারি হয়ে গেছে। স্টোন ম্যাসনারিতে শুধু টাইপস গুলো ভালো করে একটু দেখে নেবে, রাবেল আর আসলার ম্যাসনারির যে টাইপ গুলো হয় এবং ছোট ছোট ডেসক্রিপশন গুলো একটুখানি দেখে নিলেই হবে, বাকি অতটা কিছু ইম্পর্টেন্ট না। ব্রিক ম্যাসনারি খুব বেশি ইম্পর্টেন্ট, ফাউন্ডেশন খুব বেশি ইম্পর্টেন্ট, এবং ইন্ট্রোডাকশন থেকেও কিন্তু কোশ্চেন আসে, ও চ্যাপ্টারটাও ইম্পর্টেন্ট। এরপরে দেখো, আমরা ড্যাম প্রুফিং ওয়ার্ক শুরু করব। ড্যাম প্রুফিং ওয়ার্ক হচ্ছে চ্যাপ্টার 5, ড্যাম প্রুফিং ওয়ার্ক দিয়ে শুরু করব। ড্যাম প্রুফিং ওয়ার্ক দেখো, ডিপিসি। আমরা ড্যাম প্রুফিং কোর্স আমরা কিন্তু সবাই জানি, এটা খুবই ইজি একটা সাবজেক্ট। চ্যাপ্টারটা ইজি খুবই। ড্যাম প্রুফিং কোর্সে আমরা কি করি না, সাবস্ট্রাকচার থেকে সুপারস্ট্রাকচারে আমরা কিন্তু ময়েশ্চারটাকে প্রিভেন্ট করি, এন্ট্রি অফ দ্য ময়েশ্চারটাকে প্রিভেন্ট করি। সেটা কিভাবে করি? প্লিন্থ লেভেলের ওপরে কিন্তু আমরা এই ড্যাম প্রুফিং কোর্সটা প্রোভাইড করি। ঠিক আছে, এখানে দেখো, এখানে যেটা বলছে, এটা যে ড্যাম প্রুফিং কোর্সটা আমাদের গ্রাউন্ড লেভেল থেকে মিনিমাম 600 হাইটে কিন্তু করা হয়, মিনিমাম 600 হাইটে করা হয়। আর ডিপিসির জেনারেল থিকনেস, ডিপিসির জেনারেল থিকনেস আড়াই আড়াই সেন্টিমিটার হয়। এটা কিন্তু মনে রাখো, 2.5 থেকে 4 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এটাই কিন্তু ইন জেনারেল বললে 2.5 চুজ করবে, আর যদি রেঞ্জ বলে 2.5 থেকে 4 সেন্টিমিটার চুজ করবে। এটা স্ট্যান্ডার্ড ভ্যালু, তোমরা নোটে কিন্তু সাইডে অ্যাড করে নাও। আর কি গ্রেডের ইউজ করা হয়? জেনারেলি M15 ইউজ করা হয়। ঠিক আছে, জেনারেলি M15 ইউজ করা হয়। আর যদি ফার্স্ট ক্লাস বিল্ডিং বলে সেক্ষেত্রে কিন্তু M20 ইউজ করা হয়। আর ডিপিসিতে ম্যাক্সিমাম এগ্রিগেট সাইজ কিন্তু 10 mm। ঠিক আছে, ডিপিসিতে ম্যাক্সিমাম এগ্রিগেট সাইজ 10 mm। এবারে দেখো, আরেকটা জিনিস আমি এক্সট্রা ইনফরমেশন বলছি। M25 জেনারেল মানে 1:2:4। আর যদি কংক্রিট ইউজ না করে মর্টার করা হয়, তাহলে মর্টারের রেশিও থাকে 1:2। এটা কিন্তু মনে রাখতে হবে। আর হচ্ছে ড্যাম প্রুফিং মেটেরিয়ালে মোস্ট কমন হিসাবে আমাদের কিন্তু বিটুমিন ইউজ করা হয়। বিটুমিন হচ্ছে মোস্ট কমন মেটেরিয়াল ড্যাম প্রুফিং এর। এটার মেজারমেন্ট দেখো, স্কোয়ার মিটারে মেজার করা হয়। ঠিক আছে, আর ডিপিসি বোথ ডাইরেকশনে, হরাইজন্টাল এবং অ্যাজ ওয়েল অ্যাজ ভার্টিক্যাল ডাইরেকশনে ইউজ করা যেতে পারে। তোমরা মনে করবে সবসময় হরাইজন্টাল, কিন্তু হরাইজন্টাল নয়, ভার্টিক্যাল ডাইরেকশনেও কিন্তু ডিপিসি ইউজ করা যায়। এই কটা পয়েন্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসার চান্স খুব বেশি থাকে। এবারে দেখো, কজেস অফ ড্যাম্পনেস। আমাদের যে ড্যাম্প হয় তার কারণগুলো কি কি? যদি আমাদের ময়েশ্চার লেভেলটা গ্রাউন্ড লেভেলের কাছাকাছি চলে আসে, তাহলে কিন্তু ময়েশ্চার লেভেল যদি রাইজ করে গ্রাউন্ড লেভেলের কাছাকাছি চলে আসে, তাহলে কিন্তু আমাদের ড্যাম হতে পারে। এন্ট্রি অফ দ্য রেন ওয়াটার, ওয়াল টপ থেকে যদি ড্রেন ওয়াটারটা এন্ট্রি করে তাহলে কিন্তু হতে পারে। রেন বিটিং এগেনস্ট এক্সটার্নাল ওয়াল ডিউ টু হেভি রেন। যখন হেভি রেন হয় তখন কিন্তু প্লাস্টার সোক করে কিন্তু এই রেন ওয়াটারটা ড্যামের কারণ হতে পারে। ইমপ্রপার ফিক্সিং অফ ডাউন টেক পাইপ ইম্প্রপার ভাবে ফিক্সিং করলে কিন্তু ড্যামনেস হয়। রূপে যদি ইম্প্রপার স্লোপ দাও তাহলে কিন্তু ড্যাম্প হতে পারে। ডিফেক্টিভ কনস্ট্রাকশনে কোনো ডিফেক্ট তোমরা যদি রাখো, ইম্প্রপার স্লোপ অফ চার্জা। দেখো, ইমপারফেক্ট ওয়াল জয়েন্টস যেগুলো হয় সেগুলো যদি ঠিকঠাক না হয়, চার্জা যে প্রোভাইড করি আমরা উইন্ডোতে, সেগুলো যদি প্রপার স্লোপ না হয়, কনস্ট্রাকশন জয়েন্টস ইন রূপে যে কনস্ট্রাকশন জয়েন্টস আমাদের পড়ে সেগুলো যদি ঠিকঠাক করে আমরা না করি, তাহলে কিন্তু ড্যামনেসের কারণ হতে পারে। পাইপের থ্রু লিকেজ হলেও কিন্তু ড্যামনেস হয়। এবার ড্যামনেসের কারণে কি কি এফেক্ট হতে পারে? দেখো, ড্যামনেসের কারণে অনেকগুলো এফেক্ট আমার এখানে পয়েন্ট আছে। দেখো, এখানে ড্যামনেসের কারণে রাইজ অফ দ্য আনহেলদি কন্ডিশন হতে পারে। ঠিক আছে, মস্কুইটো ব্রিডিং হতে পারে। সেটেলমেন্ট অফ দ্য ফ্লোর হয়ে যায়, ড্যাম্পনেস থাকলে কিন্তু ফ্লোরের সেটেলমেন্ট হয়ে যায়। এফ্লোরেসেন্স হতে পারে। এফ্লোরেসেন্স কি? হোয়াইট প্যাচেস দেখা দিতে পারে। ঠিক আছে, তারপরে দেখো, ওয়ালের পেন্ট কিন্তু পুরো ছেড়ে পড়ে যায়। ঠিক আছে, তারপর সফেনিং অ্যান্ড ক্রামলিং অফ প্লাস্টার সফেন্ড হয়ে যেতে পারে।
ঠিক আছে? ফ্লোর টাইলস উঠে যায়, লুজ হয়ে যায়, ফ্লোর টাইলস উঠে যেতে পারে। ডিসইন্টিগ্রেশন অফ ব্রিক, ব্রিকের ডিসইন্টিগ্রেশন হয়ে যেতে পারে। মেটালগুলোতে রাস্টিং হয়ে যেতে পারে, যেগুলো মেটাল ফিটিংস আমাদের ঘরের মধ্যে থাকে সেগুলোতে রাস্টিং হয়ে যেতে পারে। টিম্বার ফিটিং যদি থাকে আমাদের ডোর ফ্রেম, এগুলো কিন্তু বেঁকে যেতে পারে, ওয়ার্পড হয়ে যেতে পারে। ঠিক আছে? ড্রাই রট এফেক্ট হতে পারে। ইলেকট্রিক্যাল ফিটিংসগুলো ডিটোরিয়েট হয়ে যাবে, শর্ট সার্কিট হতে পারে। তারপরে দেখো যে টার্মাইট গ্রোথ হয়, এগুলো কিন্তু টার্মাইট গ্রোথটা বেড়ে যাবে, টার্মাইটের গ্রোথ কিন্তু দেখা যাবে। তাহলে এগুলো হচ্ছে ড্যাম্পনেসের এফেক্ট, এগুলো কিন্তু জানতে হবে। এরপরে দেখো প্রপার্টিজ অফ মেটেরিয়াল ফর ডিপিসি। ডিপিসির জন্য আমরা যে মেটেরিয়ালটা আমরা ইউজ করি তার প্রপার্টিজ কি কি থাকতে হবে? ইম্পারভিয়াস হতে হবে, তবেই তো আমাদের ওয়াটার এন্ট্রিটা বন্ধ করবে। যদি ইম্পারভিয়াস হয় তবেই ওয়াটার এন্ট্রি, ময়েশ্চার এন্ট্রিটা বন্ধ হবে। নট পারমিট ময়েশ্চার পিনেট্রেশন, কোনোভাবেই ময়েশ্চার পিনেট্রেট করা যাবে না ওই মেটেরিয়ালটার মধ্য দিয়ে। আর যেটা আমরা ইউজ করব ডাইমেনশনালি স্টেবল হতে হবে, মানে ডাইমেনশনটা সেটা স্টেবল কন্ডিশনে থাকতে হবে। স্ট্রং ডুরেবল হতে হবে, আর হচ্ছে চিপ এবং ইজিলি অ্যাভেলেবেল মেটেরিয়ালটা হতে হবে। এই সব প্রপার্টিগুলো মেটেরিয়ালের মধ্যে থাকতে হবে, তবেই আমরা সেটা ডিপিসি মেটেরিয়াল হিসাবে ইউজ করতে পারবো। তারপরে দেখো ড্যাম্প প্রুফিং মেটেরিয়ালের মধ্যে ফ্লেক্সিবল, রিজিড আর সেমি রিজিড তিন ধরনেরই মেটেরিয়াল হয়ে থাকে। প্রথমে আমরা ফ্লেক্সিবল মেটেরিয়ালটা দেখব। ঠিক আছে? মেটেরিয়াল হুইচ ডু নট ক্র্যাক, যেটা কোনোভাবেই ক্র্যাক হবে না এবং ডিফর্ম হবে না যখন লোড পড়বে। লোডের কারণে কোনো মেটেরিয়াল যদি ডিফর্ম আর ক্র্যাক যদি না হয়, সেই ধরনের মেটেরিয়াল আমরা ফ্লেক্সিবল মেটেরিয়াল বলবো। সেই ফ্লেক্সিবল মেটেরিয়ালগুলোর মধ্যে কি কি আমরা ড্যাম্প প্রুফিং হিসাবে ইউজ করতে পারি সেটা আমরা দেখব। প্রথমে দেখো হট বিটুমিন আছে। হট বিটুমিন কিন্তু হাইলি প্লাস্টিক। এই হট বিটুমিন যদি আমরা কোটিং হিসাবে ইউজ করি, কিন্তু 3 mm মিনিমাম কোটিং থিকনেস ইউজ করতে হবে। দেখো এরপরে কি বলছে, দুটো লেয়ারে আমরা ইউজ করব। আর এর রেটটা কত হবে? 1.75 কেজি পার মিটার স্কোয়ার, মানে পার মিটার স্কোয়ারে 1.75 কেজি কিন্তু হট বিটুমিন ইউজ করতে হবে দুটো লেয়ারে। এবারে দেখো বিটুমিন ফেল্ট হতে পারে। বিটুমিন ফেল্ট হচ্ছে 6 mm এর থিক একটা বিটুমিন সিট। ঠিক আছে? যেটা রোল অবস্থায় পাওয়া যায়, সেটাকে কিন্তু ব্রিক ওয়ালের যেটা উইডথ হবে তার উপরে কিন্তু ওই রোলটাকে বিছিয়ে দিতে হবে, বিটুমিন ফিল্ড বলে। প্রোভাইড ইন রুফ স্ল্যাব, রুফ স্ল্যাবে প্যারাপেট ওয়ালে কিন্তু এটাকে ইউজ করতে পারি। আর বিটুমিন ফেল্টে যখনই আমরা জয়েন্ট আসবে সেখানে কিন্তু ওভারল্যাপ 100 mm দিতে হবে সাইড বাই সাইড, এটা কিন্তু মনে রাখতে হবে। এবারে দেখো মেটাল সিট হিসাবে আমরা লেড, কপার, অ্যালুমিনিয়াম সিট এসব ইউজ করতে পারি। ওয়েট অফ স্টিল সেখানে হচ্ছে পার মিটার স্কোয়ারে 20 কেজির থেকে বেশি হতে হবে। আর 3 mm কপার সিট, ইন জেনারেল কপার সিট ইউজ করা হয়। এবারে দেখো ড্যাম্প প্রুফিং মেমব্রেন পলিথিন সিট যেটা করি, সেটা হচ্ছে 0.5 থেকে 1 mm ঠিক পলিথিন সিট ইউজ করতে পারি, যেটা লেন্থ 30 মিটার হয়। মিনিমাম ল্যাপ এখানে 100 mm দিতে হবে। আর এটা হচ্ছে চিপার অ্যান্ড ডুরেবল হবে। এটা কিন্তু সব থেকে চিপ হয় এবং ডুরেবলও হয়। ড্যাম্প প্রুফিং মেটেরিয়াল হিসাবে আমরা কিন্তু পলিথিন সিট কিন্তু ইউজ করতে পারি। এরপরে দেখো আমাদের রিজিড মেটেরিয়াল, যেগুলো হচ্ছে এই ধরনের মেটেরিয়াল যেটা হচ্ছে ট্রান্সভার্স স্ট্রেসটাকে আমাদের রেজিস্ট করতে পারবে। যেমন দেখো রিজিড মেটেরিয়ালের মধ্যে আমরা কংক্রিট ইউজ করে দিতে পারি। কংক্রিটটা কি ধরনের গ্রেড হয়? M15 অথবা M20 গ্রেডের কিন্তু কংক্রিট আমরা ইউজ করতে পারি। কংক্রিট ইউজ করে আমরা কি করি? হট বিটুমিনের দুটো কোট কিন্তু তার মধ্যে ইউজ করতে পারি। কংক্রিটের থিকনেস কত হয়? এই যে আমি বলেছিলাম টিপিসির ইন জেনারেল থিকনেস 2.5 থেকে 4 সেন্টিমিটার হয়। কংক্রিট ইউজ করলে কিন্তু এই 40 mm পর্যন্ত কিন্তু এই থিকনেস রাখা হয়। ম্যাক্সিমাম এগ্রিগেট সাইজ এখানে 10 mm হয়। আর প্লিন্থ লেভেলে ইউজ করা হয়। মর্টারও ইউজ করতে পারি। মর্টার 1:3 অথবা 1:2 রেশিওতে কিন্তু এই মর্টার ইউজ করা হয়। আর দেখো আমরা ব্রিক ইউজ করতে পারি। ওভার ব্র্যান্ড ক্লাস 1 ব্রিক ইউজ করতে পারি। ওয়াটার অ্যাবজর্পশন তার 5% থেকে কম হয়। ঠিক আছে? সেখানে আমরা রিজ মর্টার 1:3 অনুপাতে কিন্তু রিজ মর্টার ইউজ করতে পারি। এটাও কিন্তু চিপ হয়, বাট রেয়ারলি ইউজ হয়। ব্রিক কিন্তু খুব রেয়ারলি ইউজ হয়। স্টোন বা স্লেট ইউজ করতে পারি। আমরা স্লেট পড়েছিলাম হচ্ছে যার ওয়াটার অ্যাবজর্পশন লেস দেন 1%, আমরা স্লেট ইউজ করতে পারি। ঠিক আছে? স্লেট কিন্তু রুপে, ফ্লোরে ইউজ করা যেতে পারে। আমরা পড়েছিলাম গ্রানাইট, স্লেট, স্ট্র্যাপ আর ইউজড উইথ এ 1:3 মর্টার। 1:3 মর্টারের সাথে আমরা কিন্তু এই স্টোন বা স্লেট ইউজ করতে পারি। তারপরে সেমি রিজিড মেটেরিয়াল হিসাবে কিন্তু দেখো ম্যাস্টিক অ্যাসফল্ট কিন্তু ইউজ করা যেতে পারে। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা সেমি রিজিড মেটেরিয়াল হয়।
মেড বাই মিক্সিং বিটুমিন উইথ স্যান্ড অ্যান্ড মিনারেল ফিলার্স। বিটুমিনের সাথে স্যান্ড আর মিনারেল ফিলার্স এক মিক্স করে এটা কিন্তু বানানো হয়। এই ম্যাস্টিক অ্যাসফল্ট কিন্তু হচ্ছে সেমি রিজিড মেটেরিয়াল হিসাবে হচ্ছে ড্যাম্প প্রুফিং এর কাজ করে। এটা কিন্তু মনে রাখতে হবে। ইট কুইজ আউট ইন হট ক্লাইমেট অ্যান্ড আন্ডার প্রেসার। যদি আন্ডার প্রেসার হয় তাহলে কিন্তু এটা গুটিয়ে যায়, এটার একটা ডিমেরিটস পয়েন্ট আছে। তারপরে দেখো ড্যাম প্রুফিং এর মেথড গুলো কি কি হতে পারে। আমরা একটা জিনিস দেখে নিয়েছি, যেটা ডিপিসি ড্যাম প্রুফিং কোর্স আমরা ইউজ করতে পারি। ড্যাম প্রুফিং কোর্সে আমরা বিটুমিন ইউজ করতে পারি, ম্যাসফল্ট ইউজ করতে পারি, রিজিড মেটেরিয়াল হিসাবে আমরা সিমেন্ট কংক্রিট মেটাল, ঠিক আছে, তাছাড়া প্লাস্টিক বা মেমব্রেন সিট ইউজ করতে পারি। ডিপিসি শুড কভার ফুল উইথ অফ দ্য ওয়াল। ডিপিসি কিন্তু পুরো ওয়ালের উইথটা কিন্তু কভার করতে হবে। এরপরে দেখো প্রোভাইডিং ক্যাভিটি ওয়াল কিন্তু করেও আমরা ময়েশ্চারের এন্ট্রিটাকে রেস্ট্রিক্ট করতে পারি। ক্যাভিটি ওয়াল মে বি কনস্ট্রাক্টেড টু প্রোটেক্ট ফাউন্ডেশন, ম্যাসনারি অ্যান্ড দ্য ওয়াল। এখানে একটা ক্যাভিটি দেখো, এখানে একটা ক্যাভিটি ছেড়ে দেওয়া হয়, দুটো ওয়ালের মাঝখানে একটা ফাঁকা প্লেস রেখে দেওয়া হয়, তার ফলে কিন্তু ময়েশ্চারটা একটা থেকে অন্যটাতে কিন্তু এন্ট্রি করতে পারে না। ক্যাভিটি প্রিভেন্টস ময়েশ্চার ট্রাভেলিং ফ্রম আউটার টু ইনার ওয়াল। ঠিক আছে, মাঝখানে একটা এয়ার ড্রেন, ফাঁকা জায়গা মানে এয়ার ড্রেন, এয়ার পাস হতে পারে, সেই জায়গাতে কিন্তু ময়েশ্চারটা একটা ওয়াল থেকে আরেকটা ওয়ালে ট্রাভেল করতে পারবে না। তাছাড়াও দেখো সারফেস ট্রিটমেন্ট করতে পারি। সারফেস ট্রিটমেন্টে সিলিকেট অফ সোডিয়াম সিলিকেট অফ সোডিয়াম অর পটাশিয়াম অ্যান্ড সালফেটস অফ অ্যালুমিনিয়াম, জিঙ্ক অ্যান্ড ম্যাগনেসিয়াম, এইসব কিন্তু ট্রিটমেন্টে, এইসব কেমিক্যালগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি সারফেস ট্রিটমেন্ট হিসাবে। তার তার ফলেও কিন্তু আমরা ওয়াটার প্রুফিং করতে পারি। ওয়াটার প্রুফিং এজেন্ট হিসাবে কি কি ইউজ করতে পারি? সিলিকেটস অফ সোডিয়াম অর পটাশিয়াম অ্যান্ড সালফেটস অফ অ্যালুমিনিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, মানে ম্যাগনেসিয়াম সালফেট, জিঙ্ক সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট ইউজ করতে পারি। আর সোডিয়াম সিলিকেট অথবা পটাশিয়াম সিলিকেট ইউজ করতে পারি সারফেস ট্রিটমেন্ট হিসাবে। ওয়াটার প্রুফিং এজেন্ট হিসাবে আমরা সারফেস ট্রিটমেন্টের মাধ্যমে এই কেমিক্যালগুলো ইউজ করতে পারি। এই জিনিসগুলো কিন্তু, মেথডগুলো কিন্তু মনে রাখতে হবে তোমাদের। হয়তো ড্যাম প্রুফিং মেথডের 4টে অপশনের মধ্যে এরকম দিয়ে দেবে, তোমাকে কিন্তু সেখান থেকে চুজ করতে হবে, অথবা অল অফ দ্য অ্যাবাভ দিতে পারে। এই ধরনের কোশ্চেন কিন্তু আসে। এরপরে দেখো ইন্টিগ্রাল মেথড, কম্পাউন্ড লাইক চক, ট্যাল্ক, ফ্লুটার আর্থ অর কেমিক্যাল কম্পাউন্ডস লাইক ক্যালসিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম সালফেট অ্যান্ড ক্যালসিয়াম ক্লোরাইড আর মিক্সড উইথ ওয়েট কংক্রিট। ওয়েট কংক্রিটের সাথে আমরা চক, ট্যাল্ক, ফ্লুটার আর্থ, কেমিক্যাল লাইক ক্যালসিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম সালফেট, এইসব কিন্তু মিক্স করে একটা ইন্টিগ্রাল ট্রিটমেন্ট আমরা কিন্তু করতে পারি। এই ধরনের কম্পাউন্ড আমাদের কমার্শিয়ালি কি অ্যাভেলেবেল আছে দেখো, পাবলো, পিসিএমও, সিলিকা, সিলিকা না সিল্কা, এই নামগুলো কিন্তু কমার্শিয়াল নাম। এগুলো কিন্তু ইন্টিগ্রাল ট্রিটমেন্ট হিসাবে ইউজ করা হয়। আরেকটা দেখো গানিটিং অথবা শর্ট ক্রিটিং আমরা পড়িয়েছিলাম। এখানে হচ্ছে 1:2 অথবা 1:4 সিমেন্ট মর্টারকে প্রেসার গানের দ্বারা হচ্ছে আমরা সারফেসে অ্যাপ্লাই করি। ঠিক আছে, এর দ্বারাও কিন্তু আমাদের ড্যাম্প প্রুফিং করা হয়। প্রেসার গ্রাউটিং করতে পারি দেখো, যদি কোনো জায়গায় ক্র্যাক কষে যায় তাহলে আমরা কিন্তু গ্রাউটিং মেথডের মাধ্যমে ক্র্যাক ফিলারগুলোকে ইনজেক্ট করতে পারি। গ্রাউট মেটেরিয়ালগুলোকে ইনজেক্ট করে আমরা কিন্তু সেই ক্র্যাকগুলোকে ফিল করতে পারি, তার প্রভাবেও কিন্তু ড্যাম্প প্রুফ হয়। এগুলো কিন্তু মনে রাখতে হবে। তারপরে দেখো এখানে আমরা ড্যাম্প প্রুফিং কোর্স এখানে কিন্তু শেষ। এর পরে যেটা দেখো, স্টেয়ার কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা 6 নম্বর আমাদের চ্যাপ্টার। স্টেয়ার কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটাও মনে রাখতে হবে। অনেক জানার জিনিস আছে। স্টেয়ার কি করে? আমাদের ভার্টিক্যাল অ্যাক্সেস, ফ্লোর টু ফ্লোর অ্যাক্সেস আমরা স্টেয়ারের মাধ্যমে পাই। তারপরে দেখো দ্য রুম অর এনক্লোজার অফ দ্য বিল্ডিং ইন হুইচ স্টেয়ার ইজ লোকেটেড ইজ নোন অ্যাজ স্টেয়ার কেস। ঠিক আছে, এবারে স্টেয়ার কেসের যে কম্পোনেন্ট গুলো সেগুলো কিন্তু আমাদের একে একে পড়তে হবে। স্টেয়ারের দেখো এই যে ভার্টিক্যাল পার্টটা, একটা ল্যান্ডিং এর ভার্টিক্যাল পার্ট, এটাকে রাইজার বলে। একটা হরাইজন্টাল পার্টটাকে কিন্তু ট্রেড বলে। ঠিক আছে, আর দেখো আমাদের ট্রেডের যে ফ্রন্ট পোর্শনটা কিন্তু এই জায়গাটা একটু রাউন্ড করা হয়, এটাকে হচ্ছে আমরা নোজ বলি। আর দেখো যে ভার্টিক্যাল পোস্টগুলো আমাদের, ফার্স্ট যে ভার্টিক্যাল পোস্টটা ওটাকে কিন্তু নিউয়েল পোস্ট বলে, বাকিগুলোকে ভার্টিক্যাল যে পোস্টগুলো সেগুলোকে বালাস্টার বলে। আর আমরা হ্যান্ডরেল আমরা জানি, আমরা যেগুলো ধরে উঠি হ্যান্ডরেল বলা হয় ওগুলোকে। ঠিক আছে, এরপরে দেখো আরো একটা একটা করে টার্ম আমরা দেখবো। ট্রেড অথবা গ্রোয়িং।
ট্রেড অফ দ্য গোয়িংটা কোনটা, হরাইজেন্টাল আপার পোর্শন, যেটা স্টেপের হরাইজেন্টাল পোর্শন, এটা হচ্ছে ট্রেড। ঠিক আছে, রাইজার কোনটা, ভার্টিক্যাল পার্টটাকে আমরা কি বলছি, রাইজার। স্টেপের ভার্টিক্যাল পোর্শনটাকে আমরা রাইজার বলছি। আর ভার্টিক্যাল ডিস্টেন্স বিটুইন টু কনজিকিউটিভ ট্রেডস এর মধ্যে, দুটো কনজিকিউটিভ ট্রেডের মধ্যে যে ডিস্টেন্স, সেটাকে আমরা রাইজ বলছি। ফ্লাইট দেখো, ফ্লাইট হচ্ছে এ সিরিজ অফ স্টেপ প্রোভাইডেড বিটুইন টু ল্যান্ডিং, দুটো ল্যান্ডিং এর মধ্যে, এই একটা ল্যান্ডিং ধরো, এই একটা ল্যান্ডিং ধরো, এইভাবে আমাদের স্টেপগুলো যেখানে যতগুলো ল্যান্ডিং এর মধ্যে স্টেপ থাকবে, সেইটা হচ্ছে আমাদের হচ্ছে ফ্লাইট বলছি। এ সিরিজ অফ স্টেপ প্রোভাইডেড বিটুইন টু ল্যান্ডিং, সেটাকে আমরা কিন্তু এই ওভারঅলটাকে ফ্লাইট বলছি, ওভারঅলটাকে ফ্লাইট বলা হচ্ছে। তারপরে দেখো স্টেপ, দ্য স্ট্রাকচারাল পার্ট হুইচ কনসিস্ট অফ স্ট্রেড অ্যান্ড রাইজার মিলিয়ে কিন্তু একটা স্টেপ হচ্ছে। ল্যান্ডিং দেখো, হরাইজেন্টাল স্ল্যাব, দুটো ফ্লাইটের মাঝখানে যে একটা হরাইজেন্টাল স্ল্যাব প্রোভাইড করা হয়, সেটাকে আমরা ল্যান্ডিং বলি। ওয়েস্ট কি বলি, লিস্ট থিকনেস অফ স্টেয়ার স্ল্যাব, দ্য লিস্ট থিকনেস অফ স্টেয়ার স্ল্যাবের যে লিস্ট থিকনেস, সেটাকে আমরা ওয়েস্ট বলি। উইন্ডার কি বলা হয়, রেডিয়েটিং অর অ্যাঙ্গুলার ট্যাপারিং স্টেপ। এই যে দেখো, এইখানে দেখবে স্টেপে অনেক জায়গায় অ্যাঙ্গুলার এই ধরনের স্টেপ থাকে, যেটা আমাদের ডাইরেকশন চেঞ্জ করতে হেল্প করে। রেডিয়েটিং অর অ্যাঙ্গুলার ট্যাপারিং স্টেপস, তাকে কিন্তু উইন্ডার বলি। সফিট দেখো, স্টেয়ার স্ল্যাবের যে বটম স্ল্যাব, স্টেয়ারের যে নিচে বটম স্ল্যাব, সেটাকে আমরা সফিট বলে থাকি। নোজিং আমি আগেই বলেছি, আউটার প্রজেকশনটাকে আমরা একটুখানি রাউন্ড করি ট্রেডের, সেটাকে আমরা বলি নোজিং। আর স্কটিয়া দেখো, ইট ইজ থ্রি সাইডেড উডেন ব্লক ইউটিলাইজ বিটুইন দ্য নোজিং টু গিভ ইট এক্সট্রা স্ট্রেংথ। ইট ইজ দ্য থ্রি সাইডেড উডেন ব্লক, একটা উডেন ব্লক ইউজ করি, ঠিক আছে, নোজিংটাকে আমাদের এক্সট্রা স্ট্রেংথ প্রোভাইড করার জন্য, সেটাকে আমরা স্কটিয়া বলি। এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কিন্তু জানতে হবে। আরো দেখো কিছু আছে। স্ট্রিং কি বলছে, অ্যান ইনক্লাইন পার্ট দ্যাট হোল্ডস অর সাপোর্ট দ্য স্টেপ ইজ নোন অ্যাজ স্ট্রিং। ইনক্লাইন পার্ট যেটা আমাদের স্টেপগুলোকে ধরে রাখে, ঠিক আছে, স্টেপগুলোকে সাপোর্ট দেয়, সেটাকে স্ট্রিং বলি। হ্যান্ডেল আমি বলে দিয়েছি। হেডরুম কি হচ্ছে, হেডরুমের ভ্যালুগুলো কিন্তু, হেডরুমের এটা কিন্তু ইম্পর্টেন্ট। দ্য ভার্টিক্যাল ডিস্টেন্স ফ্রম এ লাইন কানেক্টিং দ্য নোজিং অফ অল ট্রেড অ্যান্ড দ্য সফিট অ্যাবাভ দিস কল্ড অ্যাজ হেডরুম। এই হেডরুমের হাইট কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দেওয়া আছে, 2.1ও দেওয়া আছে, 2.05 দেওয়া আছে, 2.03 দেওয়া আছে। এই ভ্যালুগুলো কিন্তু মনে রাখো। মিনিমাম কিন্তু 2.1টাই স্ট্যান্ডার্ড ধরে নেওয়া হয়। ব্যালাস্টার দেখো, ভার্টিক্যাল মেম্বার প্রোভাইডেড বিটুইন দ্য স্টেপ টু হোল্ড দ্য হ্যান্ডরেল, হ্যান্ডরেলটাকে যে ভার্টিক্যাল মেম্বারগুলো দিয়ে ধরে রাখে, সেটাকে ব্যালাস্টার বলে। আর ব্যালাস্ট্রেড কি, অল কম্বিনেশন অফ ব্লাস্টার অ্যান্ড হ্যান্ডরেলগুলোকে ব্যালাস্ট্রেড বলে। পুরো ইউনিটটাকে ব্যালাস্ট্রেড বলে। নিউয়েল পোস্ট কি, আমি বলেইছিলাম নিউয়েল পোস্ট, দ্য পোস্ট অ্যাট দ্য টপ অর দ্য বটম, টপ আর বটমের যে ভার্টিক্যাল পোস্টটা থাকে, সেটাকে আমরা নিউয়েল পোস্ট বলি। পিচ কি বলি, দ্য অ্যাঙ্গেল অফ দ্য লাইন অফ নোজিং অ্যান্ড অফ দ্য স্টেয়ার, যেটা আমাদের হরাইজেন্টালের সাথে যেটা অ্যাঙ্গেল করে থাকে, এটাকেই আমরা কিন্তু পিচ বলি। ঠিক আছে, এইগুলো কিন্তু, এই টার্মগুলো খুবই ইম্পর্টেন্ট। এর থেকে হেডরুমের ভ্যালুটা ইম্পর্টেন্ট, ব্যালাস্টারটা ইম্পর্টেন্ট, ব্যালাস্ট্রেট ইম্পর্টেন্ট, এসব জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। নিউয়েল পোস্টটা ইম্পর্টেন্ট, এইসব জিনিসগুলো কিন্তু পড়ে রাখতে হবে। দেখো, গুড স্টেয়ার কেসের কি কি রিকোয়ারমেন্ট থাকে। লোকেশন, ইজিলি অ্যাক্সেসেবল হতে হবে। উইথ অফ দ্য স্টেয়ার রেসিডেন্সিয়ালের ক্ষেত্রে মাস্ট বি, মানে মিনিমাম 0.9 মিটার, আর যদি পাবলিক বিল্ডিং হয় 1.5 থেকে 1.8 মিটার হতে হবে। আর লেন্থ অফ দ্য ফ্লাইট কি বলছে দেখো, আমাদের কিন্তু এখানে স্টেপের যে টাইটেরিয়া আছে, মিনিমাম 3 এবং ম্যাক্সিমাম 12, এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এটা। পিচ, পিচটা কত হতে হবে, মিনিমাম 25, ম্যাক্সিমাম কিন্তু 40, নট 25 থেকে 40, এটা কিন্তু ভ্যালুটা মনে রাখতে হবে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই পিচের ভ্যালু মিনিমাম অথবা ম্যাক্সিমাম, আর স্টেপ কটা থাকতে পারে তার মিনিমাম ভ্যালু ম্যাক্সিমাম ভ্যালু পরে। এবারে যে ল্যান্ডিংটা আমরা প্রোভাইড করব, ল্যান্ডিংটার উইথটা কিন্তু মিনিমাম উইথ অফ স্টেয়ারের সাথে সমান হতে হবে, কোনোভাবেই উইথ অফ স্টেয়ারের থেকে কিন্তু কম হওয়া যাবে না। এটাও খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা কিন্তু মনে রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এগুলো। তারপরে দেখো, হেডরুম হাইট আমি বলেই দিয়েছি, 2.05, 2.1টা ধরে রাখো, ঠিক আছে। এটা হচ্ছে দেখো হেডরুম হাইট, এটা হচ্ছে নোজিং গুলোর কানেক্টিং লাইন। এই কানেক্টিং লাইন থেকে ওপরের যে ফ্লোরের
যে সফিটটা আছে তার যে বটমের ভার্টিক্যাল ডিস্টেন্স সেটা হচ্ছে আমাদের হেডরুম। distance between the slope line and the adjoining of the trade to the other ফ্লোরের সাথে ফ্লোরের সফিট বটম যেটা বলতে পারো সেটার সাথে যে ডিস্টেন্স সেটা হচ্ছে আমাদের হেডরুম হাইট। এটা 2.1 ইন জেনারেল ধরা হয়, অনেক সময় কোশ্চেনে 2.05ও থাকে, 2.03ও থাকে। এই ধরনের ভ্যালু থাকলে ওই ভ্যালুটা চুজ করবে। তারপরে দেখো হ্যান্ডরেল, ইট মাস্ট বি প্রোভাইডেড মিনিমাম হাইট 75 থেকে 80 আমাদের ট্রেড থেকে মিনিমাম হাইট থাকে। উইন্ডার কি বলছি দেখো, উইন্ডার হচ্ছে আমাদের রাউন্ডেড স্টেয়ার যেগুলো ইউজ করি চেঞ্জ অফ ডাইরেকশনটাকে চেঞ্জ করার জন্য আমরা এই ধরনের স্টেয়ারগুলোকে ইউজ করে থাকি। এই ছবি দেখলে বুঝতে পারবে। ঠিক আছে, তারপরে মেটেরিয়ালটা কি হতে হবে, মেটেরিয়ালটা হচ্ছে আমরা যে স্টেয়ারের জন্য ইউজ করবো ফায়ার রেজিস্ট্যান্স হতে হবে। স্টেপ প্রপোর্শনস, দ্য রেশিও অর প্রপোর্শন অফ দ্য গোয়িং অ্যান্ড দ্য রাইজ অফ দ্য স্টেয়ার মাস্ট বি আইডিয়াল অর কমফোর্টেবল অ্যাক্সেস অফ দ্য পিউপিল হোয়াইল মুভিং ফ্রম ওয়ান ফ্লোর টু নেক্সট। কমফোর্টেবল অ্যাক্সেস হতে হবে স্টেপ প্রপোর্শনে, এটাই কথাটা বলা আছে। তাহলে এই পয়েন্টগুলো ইম্পর্টেন্ট। উইন্ডারের ডেফিনেশন কিন্তু কেএমসিতে পড়েছিল এক্সামে, আমি বলে দিলাম। হেডরুমটার ভ্যালু পড়ে, এগুলো হেডরুমের ভ্যালুটাও খুব ইম্পর্টেন্ট। আর বাকি আগের পেজে যে তিনটে আমি মার্ক করেছি 3-4টে পয়েন্ট, ওগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো টাইপস অফ স্টেয়ার কেসের যে টাইপগুলো আছে সেগুলো হচ্ছে, দেখো স্ট্রেট ফ্লাইট স্টেয়ার, ইন দিস টাইপ অফ অল স্টেপস আর ইন ওয়ান ডাইরেকশন। দেখতেই পাচ্ছ সব স্টেপগুলোই কিন্তু একটা ডাইরেকশনে। এখানে হচ্ছে দেখবে সিনেমা হলের এক্সিট, এমার্জেন্সি এক্সিট এইসবে কিন্তু এই ধরনের থাকে। এবার দেখো কোয়ার্টার টার্ন স্টেয়ার, দে আর প্রোভাইডেড হোয়েন দ্য ডাইরেকশন অফ ফ্লাইট ইজ টু বি চেঞ্জ বাই 90 ডিগ্রি। 90 ডিগ্রিতে আমাদের যখন ডাইরেকশনটা চেঞ্জ হচ্ছে সেটাকে কোয়ার্টার টার্ন স্টেয়ার বলছে। এবারে দেখো হাফ টার্ন স্টেয়ার কি, হাফ টার্ন স্টেয়ারটা কিন্তু ডাইরেকশনটা 180 ডিগ্রিতে চেঞ্জ করে, 180 ডিগ্রিতে চেঞ্জ হয়। এটা এইভাবে যাবে, এটা এইভাবে যাবে, 180 ডিগ্রিতে ডাইরেকশনটা চেঞ্জ হয়। এর হচ্ছে উদাহরণ হচ্ছে ডগ লেগ অথবা ওপেন নিউয়েল টাইপ হচ্ছে, ডগ লেগ অথবা ওপেন নিউয়েল টাইপ হচ্ছে হাফ টার্ন স্টেয়ারের কিন্তু উদাহরণ, এটা মনে রাখতে হবে। ব্রাঞ্চিং অথবা বাইফরকেটেড স্টেয়ার, দেখবে একটা স্টেয়ার নিচ থেকে গিয়ে দুটো বিপরীত এন্ডে যখন চলে যাচ্ছে, এগুলো দেখবে সিনেমা হলে অনেক সময় দেখায়, সিনেতে ভিতরে হলের মধ্যে একটা স্টেয়ার আছে, সেটা হচ্ছে বাইফার্কেটেড স্টেয়ার। দিস স্টেয়ারস আর সো অ্যারেঞ্জ দ্যাট দেয়ার ইজ এ ওয়াইড ফ্লাইট অ্যাট দ্য স্টার্টিং এ কিন্তু যে আমাদের স্টেয়ারটা থাকবে সেটা ওয়াইডার হবে, তারপরে সেটা ডিভাইড হয়ে কিন্তু ন্যারো ফ্লাইট হয়ে যাবে, মিডে একটা ল্যান্ডিং থাকবে। সেই ধরনের স্টেয়ারগুলোকে বাইফার্কেটেড স্টেয়ার বলে। তারপরে দেখো ওপেন ওয়েল অথবা নিউয়েল স্টেয়ার, হাফ টার্ন স্টেয়ার, ইট ডিফার্স ফ্রম ডগলেগ স্টেয়ার সাজ দ্যাট ইন দিস কেস দেয়ার ইজ 0.15 মিটার টু 1 মিটার গ্যাপ। 0.15 থেকে 1 মিটার কিন্তু মিডিলে এটা গ্যাপ থাকে। ঠিক আছে, ওপেন ওয়েল অথবা নিউয়েল স্টেয়ার। ওপেন ওয়েল উইথ 3 কোয়ার্টার টার্ন, এখানে দেখো গ্যাপও থাকবে কিন্তু 3 বার ঘুরছে, দেখেছো, এটা হচ্ছে 3 কোয়ার্টার টার্ন। 3 টাইমস কিন্তু ডাইরেকশন চেঞ্জ হবে থ্রু 270 ডিগ্রি উইথ দ্য আপার ফ্লাইট ক্রসিং অফ দ্য বটম ওয়ান। জিওমেট্রিক্যাল স্টেয়ারের মধ্যে এগুলো সবগুলোই দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে জিওমেট্রিক্যাল স্টেয়ার। দিস টাইপ অফ স্টেয়ার সিমিলার টু ওপেন নিউয়েল স্টেয়ার এক্সেপ্ট দ্যাট ওয়েল ফর্মড বিটুইন টু অ্যাডজাসেন্ট ফ্লাইট ইজ কার্ভড। যেগুলো আমাদের সার্কুলার সিঁড়ি দেখা যায়, লোহার টোয়ার হয়, সেই সবগুলো হচ্ছে জিওমেট্রিক্যাল স্টেয়ারের উদাহরণ। তাহলে দেখো এই স্টেয়ার গুলোর কিন্তু মনে রাখতে হবে, এই হাফ টার্ন স্টেয়ারের উদাহরণে ডগলেগ স্টেয়ার এটা কিন্তু পড়েছে, কেএমসিতেই পড়েছে। এরপরে দেখো কিছু ইম্পর্টেন্ট প্যারামিটার্স আছে যেগুলো আমাদের জানতে হবে, এগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই প্যারামিটার গুলো আমরা কিন্তু দেখে নেব। দেখো থাম রুল হিসাবে আমরা যদি ট্রেড আর 2 ইন্টু রাইজারটাকে যোগ করি তাহলে কিন্তু সেটা 550 থেকে 600 হয়। ট্রেড আর রাইজারটাকে যদি আমরা যোগ করি তাহলে সেই ভ্যালুটা 400 থেকে 450-র মধ্যে হয় ইন জেনারেল ভ্যালু। আর যদি দুটোকে গুণ করি দুটোর ভ্যালুকে, সেটা 40,000 থেকে 41,000 mm² কিন্তু হয়। ট্রেড ট্রেড আর রাইজার, দেখো রাইজার
200 থেকে বড়, আর ট্রেড হচ্ছে 240 থেকে 40 এর থেকে ছোট। ইন জেনারেল ভ্যালু এগুলো। তারপরে দেখো বিল্ডিং বিভিন্ন টাইপের ক্ষেত্রে আমাদের রাইজারের ভ্যালু কত। রাইজ হয় পাবলিক বিল্ডিং এ 120 থেকে 150, আর ট্রেড হয় সেখানে 250 থেকে 300। আর রেসিডেন্সিয়াল বিল্ডিং এ এটা 150 থেকে 180, আর এটা 220 থেকে 250 এই ভ্যালু কিন্তু হয়। এটা সাইনটা ভুল দেওয়া আছে এখানে। রাইজ লেস দ্যান 200, এটা ট্রেডটা 240-এর থেকে বেশি। এরপরে দেখো স্লোপ অর পিচ, যেগুলো কারেকশন বলছি নোটে কিন্তু কারেকশন করে নিও। আমার হয়তো পিডিএফ করার সময় কারেকশন পসিবল হবে না, তোমরা সেটা দেখে ভিডিও যখনই দেখবে তখনই কারেকশনটা করে নিও। পিচের ভ্যালু আমি বলেছিলাম 25 থেকে 40। নাম্বার অফ স্টেপ 3 থেকে 12, মিনিমাম 3 ম্যাক্সিমাম 12 হতে পারে। উইথ অফ ল্যান্ডিংটা হচ্ছে উইথ অফ একটা স্টেয়ারের সমান হবে, সেটা আমি বলেছিলাম। স্টেয়ারের উইথের সাথে মিনিমাম সমান হতেই হবে। রেসিডেন্সিয়াল বিল্ডিং এ 0.9, আর হচ্ছে পাবলিক বিল্ডিং এ 1.5 থেকে 1.8। এই পয়েন্টগুলো আমি অলরেডি বলে দিয়েছি আগে। এরপরে এই ডেফিনেশন গুলো আগেই হয়ে গেছে, এটা কিভাবে চলে এসছে আমি জানি না। এখানে দেখো স্টেয়ার কিন্তু এন্ড হয়ে গেল। স্টেয়ার এখানেই এন্ড হয়ে গেল। এরপরে দেখো 7 নম্বর চ্যাপ্টারে কিন্তু লিন্টেল আর আর্চেসটা আমরা দেখবো। লিন্টেলটা কি, একটা হরাইজন্টাল মেম্বার। আমরা সবাই জানি লিন্টেল ডোর উইন্ডো ওপেনিং এর ওপরে এই লিন্টেল প্রোভাইড করা হয়ে থাকে, এটা একটা হরাইজন্টাল মেম্বার হিসাবে আরসিসি মেম্বার। ঠিক আছে। লিন্টেল আর প্রেফার্ড ওভার আর্চেস। আর্চেসের থেকেও কিন্তু লিন্টেলকে বেশি প্রেফার কেন করা হয়, কারণ আর্চ রিকোয়ার্ড মোর হেডরুম। হেডরুম অনেকটা বেশি দরকার হয় আর্চের জন্য। নিড স্ট্রং অ্যাবাটমেন্ট দুটো দরকার হয় টু উইথস্ট্যান্ড দ্য আর্চ থ্রাস্ট। আর্চের যে থ্রাস্ট আসে তার জন্য কিন্তু স্ট্রং অ্যাবাটমেন্ট দরকার হয়। লিন্টেলের কিন্তু এরকম কোনো হেডরুমও দরকার হয় না বেশি, আর থ্রাস্ট স্ট্রং অ্যাবাটমেন্টও দরকার হয় না। সেই জন্য কিন্তু লিন্টেলকে বেশি প্রেফার করা হয় আর্চের থেকে, এটা কিন্তু মনে রাখবে। লিন্টেল আমরা টিম্বারের করতে পারি, স্টোন করতে পারি, ব্রিক করতে পারি, রেনফোর্স ব্রিক করতে পারি, স্টিল আর আরসিসিরও করতে পারি। এরপরে দেখো আমাদের আর্চ। আর্চ হচ্ছে ইজ এ স্ট্রাকচার হুইচ ইজ কনস্ট্রাক্টেড টু স্প্যান অ্যাক্রস অ্যান ওপেনিং। ওপেনিং এর কিন্তু এই লিন্টেল আর্চ দুটোই প্রোভাইড করা হয় ওপেনিং এর ওপরে। ঠিক আছে। আর্চ রিকোয়ার্ড মোর হেডরুম অ্যান্ড নিড স্ট্রং অ্যাপার্টমেন্ট দরকার পড়ে। এবারে দেখো আর্চের কিন্তু এই আর্চ অ্যান্ড লিন্টেল আর প্রোভাইডেড অ্যাবাভ ডোর উইন্ডো প্যাসেজ। বোথ ক্ষেত্রেই কিন্তু আর্চ অথবা লিন্টেল আমরা ইউজ করে থাকি। ঠিক আছে। এই দেখো এবারে এবারে যেটা আছে আর্চের যে কম্পোনেন্ট গুলো সেগুলোকে আমাদের ভালো করে জানতে হবে কোনটাকে কি বলে। এ দেখো আর্চের যে টপের সারফেস সেটাকে এক্সট্রাডাস বলে, এক্সট্রাডস। আর যে নিচের বটমের যে সারফেস সেটাকে কিন্তু ইন্ট্রাডস বলে। আর যেটা হচ্ছে মিডিলের সব থেকে ম্যাক্সিমাম হাইট মিড পোর্শনে, টপ যেটা ম্যাক্সিমাম হাইট সেই পয়েন্টটাকে বলে ক্রাউন। আর দেখো এখানে আমাদের স্ট্রিং লাইন থেকে, এই স্ট্রিং লাইন থেকে যেটা বটম আমাদের মিডিল পোর্শনে যে বটম এটা ম্যাক্সিমাম হাইটটা পাই সেটা হচ্ছে রাইজ। আর আমাদের এক্সট্রাডস আর ইন্টারডসের মধ্যে যে উইথটা পাই, যে হাইটটা পাই সেটাকে আমরা ডেপথ বলি। সেটাকে আমরা বলি হচ্ছে ডেপথ। ঠিক আছে। আর দেখো যেখানটায় আমাদের অ্যাবাটমেন্টের মধ্যে যেখানটায় আমরা আর্চটা রেস্ট করছে সেই পোর্শনটাকে আমরা স্কিউ ব্যাক বলে থাকি। তারপর দেখো আন্ডার আন্ডার স্ল্যাবটাকে আমরা সফিট বলি। ঠিক আছে। আর হচ্ছে এই যে স্প্যান এটাকে হচ্ছে আমরা স্প্যান বলে থাকি। অ্যাবাটমেন্ট দুটোর মধ্যে যে ক্লিয়ার ডিস্টেন্স এটাকে আমরা স্প্যান বলি। এরপরে দেখো অ্যাবাটমেন্ট অথবা পিয়ার আমরা কি বলেছি, যে আমাদের আর্চ কনস্ট্রাক্ট করার জন্য কিন্তু ম্যাক্সিমাম হেডরুম হাইট দরকার পড়ে, আর আমাদের স্ট্রং অ্যাবাটমেন্ট দরকার পড়ে ওর থ্রাস্টটাকে কন্ট্রোল করার জন্য। এই হচ্ছে এখানে অ্যাবাটমেন্ট এটাকে বলি, আর এখানে হচ্ছে আর্চ আমাদের স্ট্রং অ্যাবাটমেন্ট। ইট ইজ দ্য পার্ট অফ দ্য ওয়াল অর পিয়ার অন হুইচ আর্চ রেস্ট। আর্চ যেটার উপরে রেস্ট করে সেটাকে আমরা অ্যাবাটমেন্ট অথবা পিয়ার বলি। ঠিক আছে। এবারে দেখো আর তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে ইন্ট্রাডস অর সফিট। আন্ডার সারফেস অফ অ্যান আর্চ, মানে এই যে সারফেসটা দেখতে পাচ্ছি বটমে এটাকে কিন্তু বলি ইন্ট্রাডস অথবা সফিট। আর হচ্ছে আউটার সারফেসটাকে বলি এক্সট্রাডস। এই যে আউটার সারফেসটাকে আমরা বলবো এক্সট্রাডস। তারপরে দেখো
তারপরে যেটা ইম্পর্টেন্ট, স্প্রিঙ্গিং লাইন। স্প্রিঙ্গিং লাইন ইজ অ্যান ইমাজিনারি লাইন জয়েনিং টু স্প্রিঙ্গিং পয়েন্ট। দুটো স্প্রিঙ্গিং পয়েন্টকে যেটা ইমাজিনারি লাইন দিয়ে জয়েন করা হয় সেটাকে হচ্ছে স্প্রিঙ্গিং পয়েন্ট। আর্চ ব্লক অথবা ভাইসোর্স বলে দেখো, ঠিক আছে। দ্য এজ শেপ ইউনিট ফর্মিং অ্যান আর্চ আর নোন অ্যাজ আর্চ স্টোন অথবা আর্চ ব্লক অথবা ভয় সোর্স, ঠিক আছে। আর্চ ব্লক এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটাও কিন্তু পরে এজ শেপের যেটা হচ্ছে ব্লক সেটাকে বলা হয় এটাকে। ক্রাউন দেখো, হাইয়েস্ট পয়েন্ট অফ এক্সট্রাডসটাকে কিন্তু ক্রাউন বলে। এখানে যদি হাইয়েস্ট পয়েন্ট হয় এটাকে ক্রাউন বলবে, ঠিক আছে। ক্রাউন হাইয়েস্ট পয়েন্টটাকে বলা হয় ক্রাউন। আর হচ্ছে কি স্টোন, ওই ক্রাউনে সেন্ট্রালে যে এজ শেপ স্টোনটা আমরা প্রোভাইড করি সেটাকে বলি, এজ শেপ যে ব্লকটাকে প্রোভাইড করা হয় সেটাকে কি স্টোন বলা হয়। প্রতিটা পয়েন্ট এখান থেকে ক্লিয়ার? দেখো প্রতিটা পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট, এখান থেকে ডেফিনেশন বেস কোশ্চেন আসে। এরপরে দেখো স্কিউ ব্যাকটাও আমি বলেছিলাম, ওই অ্যাবাটমেন্টের যে সারফেসে আমরা আর্চটা রেস্ট করে সেটাকে স্কিউ ব্যাক বলে। আর স্প্যান, অ্যাবাটমেন্টে দুটো সাপোর্টের মধ্যে যে ক্লিয়ার ডিস্টেন্স সেটাকে স্প্যান বলে। রাইজ কি বলে, স্প্রিঙ্গিং লাইন থেকে আমাদের যে সপিটের যে হাইয়েস্ট পয়েন্টের যে ডিস্টেন্স সেটাকে আমরা রাইজ বলি, ঠিক আছে। স্প্রিঙ্গিং পয়েন্ট আর দ্য পয়েন্টস অ্যাট এক্সট্রিমিটিস অফ দ্য ইন্ট্রাডস। ডেপথ অফ আর্চটা কি, পারপেন্ডিকুলার ডিস্টেন্স বিটুইন ইন্ট্রাডস অ্যান্ড এক্সট্রাডস, তার মধ্যে পারপেন্ডিকুলার ডিস্টেন্সটাকে আমরা ডেপথ বলি, ঠিক আছে। স্প্যান্ড্রেল কি বলি, স্প্যান্ড্রেল ইজ দ্য ট্যাঙ্গুলার ওয়ালিং এনক্লোজ বাই দ্য এক্সট্রাডস অ্যান্ড অফ দ্য আর্চ, ঠিক আছে। ট্যাঙ্গুলার ওয়ালিং। এটা কোথাও দেখানো নেই। স্প্যান্ড্রেল দেখো, এইখান থেকে এই যে আমাদের পোর্শনটা যাচ্ছে, এখান থেকে এই পোর্শনটা যদি আমি টানি, এখানে একটা ট্রায়াঙ্গেল পোর্শন ক্রিয়েট হচ্ছে, এটাকে কিন্তু স্প্যান্ড্রেল বলে। স্প্যান্ড্রেল ইজ এ ট্যাঙ্গুলার ওয়ালিং এনক্লোজ বাই দ্য এক্সট্রাডস অফ দ্য আর্চ, এ হরাইজন্টাল লাইন ফ্রম দ্য ক্রাউন অফ দ্য আর্চ অ্যান্ড দ্য পারপেন্ডিকুলার লাইন ফ্রম দ্য স্প্রিঙ্গিং অফ দ্য আউটার কার্ভ। তাহলে এই পোর্শনটা যেটা ক্রিয়েট হচ্ছে এটাকে বলি স্প্যান্ড্রেল। এটা কোথাও দেখানো নেই এখানে, এটা কিন্তু মনে রাখবে। এরপরে দেখো, আমাদের জিওমেট্রির বেসিসে যে ক্লাসিফিকেশন গুলো হয় আর্চের, সেগুলো আমরা দেখছি। ফ্ল্যাট আর্চ হতে পারে, সেমি সার্কুলার হতে পারে, সেগমেন্টাল আর্চ হতে পারে। তারপর দেখো রিভেলিং আর্চ আছে, রিলেভিং আর্চ কনস্ট্রাক্টেড ওভারে উডেন লিন্টেল। উডেন লিন্টেলের ওপরে কিন্তু এই রিলেভিং আর্চ ইউজ করা হয়। প্যারাবোলিক আর্চ হতে পারে, ট্রিফয়েল আর্চ, অগি আর্চ, মাল্টিফয়েল আর্চ, বাস্কেট হ্যান্ডেল আর্চ। এইসব আর্চগুলোর নামগুলো শুধু একটু পড়ে নিও। বেসড অন নাম্বার অফ সেন্টারের রেসপেক্টে ওয়ান সেন্টার আর্চ হতে পারে, টু সেন্টার, 3, 4, 5 পর্যন্ত হতে পারে। বেসড অন মেটেরিয়াল এবং ওয়ার্কম্যানশিপের আন্ডারে দেখো কি কি হতে পারে। স্টোন আর্চ হতে পারে, সেটা রাবেল বা আসলার হতে পারে। ব্রিক আর্চের মধ্যে রাপ আর্চ, অ্যাক্সড অথবা রাপ কাট আর্চ, গেজ আর্চ, পারপোজ মেস ব্রিক এইসব হতে পারে। কংক্রিটেরও আর্চ কিন্তু হতে পারে। এই ধরনের মেটেরিয়াল বেস কিছু আর্চ কিন্তু হয়। তারপরে দেখো আমাদের 8 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে টেম্পোরারি ওয়ার্ক। এই টেম্পোরারি ওয়ার্ক করে কিন্তু আজকে আমরা শেষ করব। এই টেম্পোরারি ওয়ার্কের মধ্যে স্ক্যাফোল্ডিং আছে, শোরিং আছে, আর হচ্ছে আন্ডারপিনিং আছে। স্ক্যাফোল্ডিংটা কি, স্ক্যাফোল্ডিং হচ্ছে একটা রিজিড স্ট্রাকচার যেটা একটা প্ল্যাটফর্ম প্রোভাইড করে ম্যাসনকে দাঁড়িয়ে কাজ করার জন্য, ঠিক আছে। সবাই জানো, এটা সবাই দেখেছো। এবারে হচ্ছে এই স্ক্যাফোল্ডিং এর যে কম্পোনেন্ট সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। স্ক্যাফোল্ডিং এ দেখো যে ভার্টিক্যাল মেম্বারটা আমরা ইউজ করেছি সেটাকে আমরা বলি স্ট্যান্ডার্ড। লেজার কোনগুলো, হরাইজন্টাল মেম্বার যেগুলোকে আমরা ইউজ করি সেটা হচ্ছে লেজার। এই দেখো এইখানে দেখানো আছে, এর রেসপেক্টে হরাইজন্টাল মেম্বার এই বরাবর আছে, এটাকে বলছি আমরা লেজার। ব্রেসিং কি, ডায়াগোনাল এলিমেন্ট গুলোকে ব্রেসিং বলা হয়। এইখানে দেখো এই হচ্ছে ডায়াগোনাল এলিমেন্ট যেটা রিজিডিটি প্রোভাইড করে, ওটাকে কিন্তু ডায়াগোনাল এলিমেন্ট ব্রেসিং বলা হয়। পুডলগ কোনগুলো, পুডলগ হচ্ছে ট্রান্সভার্স মেম্বার। এই যে এইটা হচ্ছে ট্রানভার্স, এইটা হচ্ছে পুটলগ। আর এই ভার্টিক্যালটা কি বলেছি, স্ট্যান্ডার্ড। আর ভার্টিক্যাল গুলোকে যেগুলো দিয়ে কানেক্ট করা আছে হরাইজন্টালি ভাবে, সেইগুলো কি হবে, সেইগুলো হচ্ছে লেজার বলছি। তারপরে দেখো ট্রান্সফর্ম আছে, পুডলগস দোজ বোথ এন্ডস, পুডলগস হুজ বোথ এন্ডস আর অন দ্য লেজার, সেগুলোকে হচ্ছে ট্রান্সফর্ম বলছি, ট্রান্সফর্ম।
এখানে দেখানো আছে, এখানে প্রতিটা জিনিস দেখানো নেই। পুট লক, এই যে পুট লক, ঠিক আছে। তারপরে দেখো গার্ড রেল, আমরা গার্ড রেলটা কি, দাঁড়িয়ে যখন কাজ করি আমাদের পিছন দিকে একটা গার্ড রেল ইউজ করি, যেটা পড়ে যাওয়া থেকে বাঁচায়। সেটা হচ্ছে 1 মিটার হাইটে একটা গার্ড রেল কিন্তু ইউজ করা হয়। টোবোর্ড, বোর্ড প্লেসড প্যারালাল টু বোর্ডিং নিয়ার দ্য ওয়াল টু গিভ প্রোটেকশন টু দ্য ওয়ার্কার। ঠিক আছে, টোবোর্ড আমরা ইউজ করে থাকি গার্ডের জন্যই। বেস প্লেট দেখো, দিস প্লেট আর প্রোভাইডেড অন দ্য গ্রাউন্ড ফর সাপোর্টিং স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ডগুলোকে সাপোর্ট করার জন্য এই নিচে কিন্তু বেস প্লেট থাকে সবার। এইখানে নিচে বেস প্লেট কিন্তু প্রোভাইড করা হয়, এটা হচ্ছে জানতে হবে। আর বোর্ডিংটা হচ্ছে কি, দেখো এ তো বোর্ডিং প্রোভাইড করা আছে, ঠিক আছে, দাঁড়িয়ে কাজ করার জন্য। আর দেখো ডিফারেন্ট টাইপস অফ স্ক্যাফোল্ডিং। স্ক্যাফোল্ডিং সিঙ্গেল স্ক্যাফোল্ডিং হতে পারে, ডবল স্ক্যাফোল্ডিং হতে পারে, নিডল স্ক্যাফোল্ডিং হতে পারে। তাছাড়াও আছে সাসপেন্ডেড স্ক্যাফোল্ডিং, স্টিল স্ক্যাফোল্ডিং, স্ট্রেসটেল স্ক্যাফোল্ডিং, এগুলো কিন্তু হতে পারে। দেখো ব্রিক লেয়ার স্ক্যাফোল্ডিং, আমাদের ব্রিক ম্যাসোনারি ওয়ার্কে কিন্তু এই ব্রিক লেয়ার স্ক্যাফোল্ডিং অথবা সিঙ্গেল স্ক্যাফোল্ডিং ইউজ করা হয়। এটা হচ্ছে পিকচার দেখে নাও। আর ডবল স্ক্যাফোল্ডিং কোথায়, স্টোন ম্যাসোনারি ওয়ার্কে কিন্তু এই মেসন স্ক্যাফোল্ডিং আর ডবল স্ক্যাফোল্ডিং আমরা কিন্তু ইউজ করি। ক্যান্টিলিভার অথবা নিডল স্ক্যাফোল্ডিং হোয়েন গ্রাউন্ড সয়েল, যখন গ্রাউন্ড সয়েল খুব লুজ হয়, ঠিক আছে, অথবা বিজি স্ট্রিট হয়, নিচে কিন্তু আমাদের ওপেনিং ছেড়ে দিতে হবে, তখন আমরা কিন্তু এই ক্যান্টিলিভার স্ক্যাফোল্ডিং ইউজ করি। এটা হচ্ছে মাল্টি স্টোরি বিল্ডিং এ আমরা কিন্তু ইউজ করে থাকি এই ধরনের স্ক্যাফোল্ডিং। তারপরে দেখো সাসপেন্ডেড স্ক্যাফোল্ডিং। সাসপেন্ডেড স্ক্যাফোল্ডিং দেখতেই পাচ্ছ, আমাদের স্ল্যাবের ওপরে সাপোর্ট থেকে কিন্তু আমরা সাসপেন্ডেড করে সেইভাবে কাজ করি। এটা পেন্টিং ওয়ার্কের জন্য মেনলি, অথবা মেনটেনেন্স ওয়ার্কের জন্য, হোয়াইট ওয়াশ, ডিস্টেম্পারিং এইসবের জন্য ইউজ করা হয়। স্টিল ক্যাপহোল্ডিং কি, স্টিল ক্যাপহোল্ডিং আমরা করি, দেখবে বিল্ডিং ফিল্ডিং এ স্টিল ক্যাপহোল্ডিং করা হয়। সেটা কিন্তু লার্জার হাইটে কাজের জন্য আমরা কিন্তু বিল্ডিং এ স্ক্যাপহোল্ডিং, স্টিল ক্যাপহোল্ডিং ইউজ করি। আর স্ট্রেসটেল স্ক্যাপহোল্ডিং কি, এটা হচ্ছে, এটা দেখো ছোট একটা স্ট্রাকচার, এটা এদিক ওদিক নিয়ে যাওয়া, মুভ করার পসিবল হয়। মাইনর রিপেয়ার ওয়ার্ক, পেন্টিং ওয়ার্ক এইসবের ক্ষেত্রে এই স্ট্রেসটেল ক্যাপহোল্ডিং ইউজ করা হয়ে থাকে। এটা খুবই ছোটখাটো কাজেতে এটা কিন্তু ইউজ হয়। স্ট্রেসটেল আর কিন্তু স্টিল ক্যাপহোল্ডিং এক নয়। স্টিল ক্যাপহোল্ডিং এর ছবিটা ওই টাইপেরই দেওয়া আছে, ওটা কিন্তু অনেক বড় স্ট্রাকচারে লার্জ হাইটে ইউজ করা হয়। এরপরে দেখো সোরিং। সোরিংটা কি, আমাদের যদি আনসেফ কোনো স্ট্রাকচার থাকে তাকে টেম্পোরারি সাপোর্ট প্রোভাইড করার জন্য যে কনস্ট্রাক্ট সাপোর্ট একটা প্রোভাইড করা হয়, আনসেফ স্ট্রাকচারকে টেম্পোরারি সাপোর্ট দেওয়ার জন্য, সেটাকে কিন্তু সোরিং বলি। এই সোরিং এর পারপাস গুলো দেখো, সোরিং এর পারপাস গুলো বিল্ডিংস ও সাইন্স অফ লিনিং। যদি কোনো বিল্ডিং লিন মানে নিচের দিকে ঝুঁকে যাওয়ার চেষ্টা করছে, বিল্ডিং এর ওয়াল বলো কিছু বলো, সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমরা সোরিং ইউজ করি, সোরিং ইউজ করে থাকি। তাছাড়া দেখো কোনো কিছু ডিসমেন্টেলিং করার জন্য বা রিবিল্ড করার জন্য আমাদের টেম্পোরারি সাপোর্ট দরকার হয়। যদি আমরা লার্জ ওপেনিং রাখি, সেখানে কিন্তু আমাদের সাপোর্ট দরকার হয়ে থাকে। তারপরে দেখো কোনো ডিসমেন্টেল অ্যান্ড রিবিল্ড করছি, সোরিং ইজ প্রোভাইডেড টু সাপোর্ট ওয়াল টু অ্যাডজাসেন্ট বিল্ডিং। অ্যাডজাসেন্ট বিল্ডিং এর সাথে কিন্তু সাপোর্ট একটা প্রোভাইড করা হয়ে থাকে। যদি আমরা ডিসমেন্টেলিং করি অথবা কিছু রিবিল্ড করে থাকি, তাহলে কিন্তু ইমিডিয়েট একটা ইন্টারমিডিয়েট একটা সাপোর্ট প্রোভাইড করা হয় ইমিডিয়েট বেসিসে। সেটা টেম্পোরারি সাপোর্ট হবে। সেখানে কি করা হয়, সেখানে পুরোপুরি স্ট্রাকচারটাকে ডিসমেন্টেল করার পরে ওটাকে খুলে নেওয়া হবে, বা রিবিল্ড যদি কিছু করতে থাকি, রিবিল্ড করে নেওয়ার পরে সেটাকে আবার খুলে নেওয়া হয়। এটা একটা টেম্পোরারি সাপোর্ট। সোরিং হচ্ছে টেম্পোরারি একটা সাপোর্ট। সেখানে দেখো সোরিং, র্যাকিং, র্যাকিং সোর হতে পারে, ফ্লাইং সোর হতে পারে, অথবা ডেড সোর, এই 3 টাইপের সোরিং আমাদের ইউজ করে থাকি। এখানে দেখো র্যাকিং সোরটার অ্যাঙ্গেলটা হয় কত, 60 থেকে 75, এটা হচ্ছে র্যাকিং সোর। ঠিক আছে, ফর এক্সটার্নাল সাপোর্ট প্রোভাইড করার জন্য এই ধরনের সোরিং আমরা ইউজ করি। ফ্লাইং সোর দেখো, ফ্লাইং সোর রেস্ট্রেন্ট এগেনস্ট টিল্টিং অর ওভারটার্নিং। দেখো টিল্টিং আর ওভারটার্নিং যাতে না হয়ে যায় সেই ধরনের একটা হচ্ছে আমরা সোরিং করে থাকি, সেটাকে হচ্ছে ফ্লাইং সোরিং বলছি। তারপরে দেখো ডেড সোর, প্রোভাইড অন গ্রাউন্ড সাপোর্ট, গ্রাউন্ডে প্রোভাইড অন গ্রাউন্ড সাপোর্টিং ভার্টিক্যাল লোড, ভার্টিক্যাল লোডকে সাপোর্ট করার জন্য গ্রাউন্ডে যে সাপোর্ট প্রোভাইড করি সেটাকে ডেড সোর বলি।
ঠিক আছে? এই ৩ ধরনের সোরিং নামগুলো মনে রাখলেই হবে। এগুলো অতটা ইম্পোর্টেন্ট নয়। এগুলোর ডেফিনেশনগুলোই পড়ে বেশি। আন্ডারপিনিং দেখো, যদি নিউ কোনো ফাউন্ডেশন করতে চাই অথবা এক্সিস্টিং ওয়ানকে যদি স্ট্রেংথেনিং করতে চাই, তাহলে আমরা ফাউন্ডেশনের বিনিথ একটা সাপোর্ট প্রোভাইড করি, সেটাকে বলছি আন্ডারপিনিং। ফাউন্ডেশনের আন্ডার, ঠিক আছে? যদি আমরা সাপোর্ট একটা প্রোভাইড করি, তাহলে সেটা আন্ডারপিনিং বলছি। এটা এক্সিস্টিং ওয়ার্ড অর স্ট্রেংথেনিং অ্যান এক্সিস্টিং ফাউন্ডেশন, সেটা করতে পারি। ঠিক আছে? এইভাবে করে আমরা সেটা স্ট্রাকচারটার এক্সিস্টিং স্ট্রাকচার অথবা নিউ ওয়ান যাই হোক না কেন, সেটা স্ট্রেংথেনিং করতে পারি। পারপাস কি? স্ট্রেংথেন দ্য শ্যালো ফাউন্ডেশন অফ এক্সিস্টিং বিল্ডিং, টু স্ট্রেংথেন দ্য এক্সিস্টিং ফাউন্ডেশন হুইচ হ্যাজ সেটেল অর কজ ক্র্যাকস, যেটা সেটেল হয়ে গেছে অথবা ক্র্যাক চলে এসছে ওয়ালে, সেখানে আমরা স্ট্রেংথেনিং করতে পারি। টু ডিপেন্ড দ্য এক্সিস্টিং ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনটা আছে সেটাকে আরো ডেপথ প্রোভাইড করার জন্য সেখানে কিন্তু আমরা আন্ডারপিনিং করতে পারি। তারপরে টু কনস্ট্রাক্ট এ বেসমেন্ট, এক্সিস্টিং বিল্ডিং এর নিচে বেসমেন্ট প্রোভাইড করার জন্য আমরা এই আন্ডারপিনিং করতে পারি। এর হচ্ছে দেখো দুটো মেথড আছে, একটা হচ্ছে পিড মেথড আর একটা হচ্ছে পাইল মেথড। পিড মেথড আর পাইল মেথড এই ধরনের সেট আপ করে করা হয়। ঠিক আছে? এটা জেনে রাখো, এটা কিন্তু নাম দুটোই ইম্পর্টেন্ট, বাকি বেশি ডেফিনেশন এর মধ্যে গিয়ে কোনো লাভ নেই। দেখো এখানেই আমাদের সেকেন্ড লেকচারটা খুব কম টাইমের মধ্যেই হয়েছে, 40 মিনিটের মধ্যে, যেগুলো ছোট ছোট চ্যাপ্টার। ইম্পর্টেন্ট হচ্ছে টার্মসগুলো খুব ইম্পর্টেন্ট, স্টেয়ার পার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আন্ডারপিনিং, টেম্পোরারি ওয়ার্কে আন্ডারপিনিং, সোরিং, আর হচ্ছে আমাদের স্টেজিং যেটা আছে সেটা কিন্তু হচ্ছে স্ক্যাফোল্ডিং যেটা আছে সেটা হচ্ছে শুধু ডেফিনেশনটা পড়ে, স্ক্যাফোল্ডিং এর কম্পোনেন্ট গুলো পড়ে, এটা খুব ইম্পর্টেন্ট। আর হচ্ছে স্টেয়ারে ছোট ছোট পয়েন্ট গুলো দেখে নেবে। লিন্টেল আর আর্চেস এর মধ্যে ওর কম্পোনেন্ট গুলো ইম্পর্টেন্ট। আর আমাদের স্টেয়ারের টাইপস গুলো ইম্পর্টেন্ট। আর যদি ডিপিসিতে বলতে থাকি, ডিপিসির মধ্যে কিন্তু প্রথমে যে আমাদের ইম্পর্টেন্ট পয়েন্টস গুলো বলেছিলাম, জেনারেল ইনফরমেশন, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া দেখো, তোমরা যদি প্র্যাকটিসটাকে আরো বেটার করতে চাও, যদি এই নোটস পড়ার পরে প্র্যাকটিস তো করতেই হবে, কারণ নোটস মনে থাকবে না প্র্যাকটিস না করলে, তখন কিন্তু তোমরা এই হচ্ছে 299-এর টেস্ট সিরিজটা তোমরা নিতে পারো। এনএস এর রেসপেক্টে বানানো এটা, কিন্তু এনএস এর যেমন কোশ্চেন আসার প্যাটার্ন, সেই ধরনের কোশ্চেন প্যাটার্নেই বানানো, পিআইকিউ ফলো করে পুরো বানানো আছে। টেকনিক্যাল নন টেকনিক্যাল সবকিছুই আছে। অলমোস্ট 80% এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখনো চলছে আপলোড করা। কিছুদিনের মধ্যে এটাও কিন্তু শেষ হয়ে যাবে। এরপরে দেখো রিমেনিং যে আমাদের কয়েকটা চ্যাপ্টার রয়ে গেল, সেটা কিন্তু আমরা থার্ড লেকচারে সেটাকে আমরা পুরোপুরি কভার করব।